যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালিয়ে দিতে পাচুরে, দরজা দুটো এইটুকু ভাগ করে। আমি আছি রাঙা ঘোড়ার পরে, টপ্পু গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়া ঘুরে ঘুরে রান্নায় ধুলো মেয়ে ঘুরে আসে। সন্ধে হল, সূর্য নামে বাটে। এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানি যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়ে চোখাচ্ছ। এলেন কোথা? আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। তুমি যেন বললে না দেখি, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় কবিচিকার আসতেছে ডাকছিলে, তুমি ভয়ে পালিয়ে ত্যাগ করে ঠাকুরদের তো স্মরণ করছো মনে। মেয়েরান্নে বাঁশের কাঁটা বনে আলিকে ছেড়ে কাঁদছি থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন না করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজার জোয়ার ফুল। আমি বলি, তারা খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সে। শুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হায়। তুমি বললে, যাসে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনি তোমার গায়ে দিকে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘিমিয়ে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার কোলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, কেমন কেমন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো। তবে শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কিছু আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনি, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।